নিকা বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে? আর নিকা বৃষ্টি উপভোগ করছে। হ্যাঁ 2-3টা গাছের এতগুলো আম। কত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে দেখো, বাইরে দেখাই যাচ্ছে না কিছু, প্রচন্ড জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাইরে দেখো সেই থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, আর আমি গাড়িটা রেখেছি একটু ধুতে, বাইকটা একটু ধুয়ে যাচ্ছে। দেখো আকাশটা কত মেঘলা, ঝুম বৃষ্টি হচ্ছে। দেখো 1 ঘন্টা তো হয়েই যাচ্ছে, থামছেই না। প্রচুর পরিমাণ জোরে ঝড় হচ্ছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ জোরে ঝড় হচ্ছে। গাছগুলো তুলছে, দাঁড়াও একটু জুম করি, জুম না করলে বুঝতে পারছো না তোমরা। দেখো জুম করছে, দেখো ওইদিকে দেখো গাছগুলো, দেখো কী পরিমাণ জোরে ঝড় হচ্ছে। হ্যাঁ ভিতর থেকে, ঘরের ভিতর থেকে ভিডিওটা করছি তো জন্য বোঝা যাচ্ছে না, বাট প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে। আর সেই সাথে ঝুম বৃষ্টি, প্রচণ্ড জোরে ঝড় আর ঝুম বৃষ্টি। এরকম যদি আর 4-5 ঘন্টা বৃষ্টি হয় না, দেখবে এই পুকুরই ভরে যাবে। পুকুরটাকে দেখো খালি, আর ঝড় হচ্ছে, প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে। গাছে একটা আম থাকবে। এদিকের অবস্থা দেখো, আম সব পড়ে পড়ে, মানে কত আম পড়ে আছে দেখো, ওখানে কয়েক কিলো আম হবে। একটু পরে আম কুড়াতে যাবো, একটু বৃষ্টি থামতে দাও। ঝুম ধারে বৃষ্টি হচ্ছে সেই থেকে, কত আম দেখো, কত আম। আমরা এখন আম কুড়াতে যাচ্ছি, আমের ঠাসা আম বাগান, কত আম দেখো। এই একটা আম, কত আম দেখো, কত আম। এই একটা, এখানে রাখি প্যাকেটটা, কত আম দেখো এখানে, কত আম, সব আম পড়ে আছে। আরে এক জায়গায় ঢিবি কর না, কত পরিমাণ আম দেখো, এক জায়গায় ঢিবি কর, কত আম দেখো। সব আম ফেটে গেছে, সব আম ফেটে গেছে। কত পরিমাণ আম, হ্যাঁ সব আম এরকম বড় বড় আম। একটা একটা কত আম, সব আম ভেঙে গেছে। আজকে প্রচণ্ড আম পড়েছে, ঠিক আছে, গাছে আম নেই ধরতে গেলে, শিলাবৃষ্টি হয়েছে তো। ওইদিকে দেখো 3-4টে আম আছে। পুকুর সবে ভরা শুরু হচ্ছে, মানে এরকম বৃষ্টি হলে পুকুর ভরে যাবে। হ্যাঁ ঝড় বৃষ্টি সময় তো ওই ধানগুলো সব শেষ হয়ে যাবে। এবারে শিলাবৃষ্টি হয়েছে, একটুখানি শিলাবৃষ্টির জন্য পুরো সব শেষ, বাট এখনো বৃষ্টি থামেনি। এরকম ঝড় আর 2-1 বার এলে না, পুরো গাছের আম সব শেষ হয়ে যাবে। আম ভর্তি বাবু, আজকে আজকে আম আম আম। যদি পাকা থাকতো তাহলে আজকে, এই যে আজকে খালি আম, খালি আজকে আমরা আম খাবো, আম। দেখো এই আমটা পুরো এখান থেকে ফাটা ফাটা আম নিবি নাকি? হ্যাঁ মানে 1 প্যাকেট পুরো আম।
কতগুলো আম এখানে। আমার ছোট কাকি চলে এসছে আম কুড়াতে। এই তো ভাবি, লাল টুকটুক লাল টুকটুক ভাবি। ভাবিও শেষকালে চলে এসছে আম কুড়াতে। ভাবি তাকাও, এদিকে তাকাও, কত আম বাগানের মালিক আম কুড়াচ্ছে দেখো। ছি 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 ছি। আম বাগানের মালিক আম কুড়াচ্ছে। হ্যাঁ কত, এই যে এই যে ভাবি আম কুড়াচ্ছে, আর ওই যে ভাবির শাশুড়ি আম কুড়াচ্ছে এদিকে। হ্যাঁ আম বাগানের মালিক আম কুড়াচ্ছে। হ্যাঁ ও গাছের গেলে সব শেষ, সর্দাদি কাজ কমপ্লিট। না বলো ভাবি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলো। ভাবির দ্বারা হবে না, হবে না। ভাবিটা একদম চকচক করছে এখন, বৃষ্টির সময় তো ভাবি চকচক করছে একদম ন্যাচারাল কালার। গাড়িটাকে একটু শ্যাম্পু মাখাবো। বৃষ্টি এখনো কিন্তু থামেনি, ঠিক আছে, আবার জোরে আসছে। মনে হয় না আজকে আর বাড়ি যেতে পারবো কলকাতা রিটার্ন। আপাতত একটু গাড়িটাকে শ্যাম্পু দিয়ে ক্লিন করি, ঠিক আছে। ততক্ষণের জন্য ভিডিওটা স্টপ করে রাখছি, পরে দেখা যাচ্ছে অন্য কিছু ফুটেজ নিয়ে ভিডিওটা শেষ করে দেবো। আপাতত আম কুড়ানির পালা শেষ, তো বাইকটাকে একটু ধুই। পরের দিন সকাল ভোর 5:30 মাঠের সিনটা দেখো খালি, ভোর 5:30, কত সুন্দর সিন। সূর্যটা দেখো, মেঘ ফুটে বেরিয়ে আসছে, সত্যি অসাধারণ। সকালবেলা গেছিলাম চরণীপুর ঘাট, ঠিক আছে, ইছামতি নদী, আর সূর্যটা দেখো, একজন মাঝি মাছ ধরছে সকালবেলা, আর সূর্যটা ফেটে বেরিয়ে আসছে মেঘের মধ্যে থেকে, কত সুন্দর লাগছে। এটা ইছামতি নদী, ঠিক আছে, যেটা বসিরহাটের দিকে ভয়ঙ্কর, এদিকে কিন্তু নর্মাল। আর এই যে দেখো, কালকে আমি বলেছিলাম না এই ধানগুলো জোরে ঝড় বৃষ্টি হলে সব শুয়ে যাবে, শুয়ে গেছে। কালকে ঠিক এরকম হাইটে ছিল, আজকে সব শুয়ে গেছে। সুতরাং ধানের গল্প শেষ, ঠিক আছে। ধানও তো ঠিকভাবে হয়নি, বাট মানে পুরোটাই লস, ঠিক আছে। না এদের না ধান ভালো হবে না কিছু হবে, আর যদি আরেকবার বৃষ্টি আসে তো একদম শেষ, যেটুকু উম্মিদ ছিল সেটুকু শেষ হয়ে যাবে।
এই হচ্ছে চাষিদের জীবন, মানে বেশি কিছু উম্মিদ করা যায় না। মানে শিলাবৃষ্টি হয়েছে, তো যারা অন্য ধরনের চাষবাস করছিল সেগুলোও শেষ। আর একটা ফল তৈরি হচ্ছে, সেটা হচ্ছে খেজুর। এই যে খেজুর, আর কিছুদিন পরে খেজুরও পাকবে, মানে সব ফল একসাথেই হবে, খেজুর, আম, লিচু। ঠিক আছে, কালকে প্রচুর প্রচুর পরিমাণ ঝড় হয়েছে। ঠিক আছে, দেখো সব শুয়ে গেছে। এই সাইজের জিনিস চাল বেরোবে কি করে? না পাকেনি, আর একটু এইরকম এই ধরনের কালার হলে বেশি, তখনই ধানটা কমপ্লিট হয়। এই তো কাঁচা কালার, নীল কালার পুরো। তো যাই হোক, এই খেজুর হয়েছে, পরের বারে এসে দেখা যায় একটা। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। ঠিক আছে, আপাতত এখানে বিদায় নিচ্ছি।